হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। রাতেই খেতে না খেতেই আবার সকালের টেনশন যে সকালে কি খাবো, সেটা নিয়ে এখন থেকেই চিন্তা করছি। দুপুরে কি খাবো সেটা সকালে চিন্তা করে রাখতে হয়, রাতে কি খাবো সেটা দুপুরে চিন্তা করতে হয়। মানে খাওয়া নিয়ে আসলে যত টেনশন। কালকে সকালের নাস্তার জন্য এটা রেখে দিয়েছি। না, এটা ভেবে ভুল করবেন না যে এটা আমি আস্ত খাবো সকালের নাস্তায়, মোটেও না। আমি আঙ্গুরটা দিয়ে আমি জেলি বানাবো, আর সেই জেলি বানানোর রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমিও ফার্স্ট টাইম ট্রাই করব। তো চলুন রান্নাঘরের দিকে আগাই, কিভাবে আমি জেলিটা বানাই সেটা দেখুন। তবে খুব অল্প সময়ে একটা মজার একটা রেসিপি আজকে আমি আপনাদের দেখাবো। আমার সকালের নাস্তায় জেলি আমার প্রায় সময় লাগে, তো আজকে হোমমেড জেলি আমি তৈরি করব। জি বাবা। আমি আঙ্গুরগুলোকে খুব সুন্দর করে ধুয়ে এটার ভেতরে যে বিচি থাকে ওটা ফেলে দিয়েছি। এটা 2 ফালি করে এইভাবে সব কেটেছি। তবে এটা কাটতে কাটতে আমি প্রায় অর্ধেকটাই শেষ করে ফেলছি, এত ভালো লাগছে। এই বড় আঙ্গুরের হয়তো বা অন্য কোনো নাম আছে, তবে এটা অনেক বেশি মিষ্টি হয়। এটার জন্য আমি এইটা দিয়েই জেলি বানাবো। এই পাত্রে আমি এখন সব জেলি পাতা দিয়ে দিব। আমি এই যে এই কাপের 1 কাপ পানি দিয়ে দিব। এটা মিনিমাম 5 থেকে 7 মিনিট এটাকে আমি এখন জাল দিব। ফিরে আসলাম 7 মিনিট পরে। আচ্ছা, আমি পাত্রটা চেঞ্জ করে নিয়েছি, কারণ আমি এই পাত্রটার ভেতরে ব্লেন্ডারে পেস্ট করে ফেলবো, আর ওই পাত্রটার তো ঢাকনা ছিল না, এটার জন্য এটাই নিয়েছি। আমার দেখতে পাচ্ছি আঙ্গুরগুলো বেশ নরম হয়ে গেছে, ব্লেন্ডারে পেস্ট করলেই হয়ে যাবে এখন। এটা বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে আমি এখন এটাকে পেস্ট করে নিব। এটা মিহি করা হয়ে গেছে, খুব সুন্দরভাবে মিহি করেছি। এই আঙ্গুরের পেস্টটা আমি এখন ছেঁকে নিব। এটাকে ছেঁকে নিয়েছি, এই যে দেখুন দানাগুলো উঠিয়ে ফেলেছি। এটাকে এখন চুলায় দিয়ে দেব। সামান্য একটু ফুড কালার অ্যাড করব, কালারটা সুন্দর হওয়ার জন্য, দেখতেও ভালো লাগবে। আঙ্গুর ফলটি এত মিষ্টি ছিল যে আমি হাফ কাপ পরিমাণ চিনি অ্যাড করেছি। আপনারা আপনাদের স্বাদ মতো অ্যাড করে নেবেন। এই পর্যায়ে আসলে অনবরত নাড়তে থাকবেন। এটার মধ্যে একটু সিরকা দিয়ে দিয়েছি। এই তো আর একটু জাল দিলেই হয়ে যাবে এটা। আর 1 মিনিট মতো জাল দিব, 1-2 মিনিট, তাই হয়ে যাবে। টান টান, তৈরি হয়ে গেল আমার মজাদার আঙ্গুরের জেলি। এটাকে আমি এখন ঠান্ডা করব। কাচের একটি বয়াম রেডি করেছি, এটার মধ্যে আমি ঢেলে রাখবো। কালারটা কি সুন্দর আসছে, সুন্দর একটা ফ্লেভারও বের হয়েছে, এখনো খেয়ে দেখি নাই। সকালে উঠে আমি ব্রেকফাস্টের প্লেট রেডি করে ফেললাম। জেলি, ব্রেড, কেক, 2টি কলা আর হচ্ছে জুস। টান, শুভ সকাল ভিউয়ার্স। তো এই যে আমার আঙ্গুরের জেলি কমপ্লিট। আমি রাতে দেখিয়েছিলাম যে রাতে আমি ওটা বানিয়ে রাখবো, দেন আমি সকালে খাবো। তো এই যে সকালে আমার বাবাইটাকে আমি খাইয়ে দিয়েছি, ওর খাওয়ানো কমপ্লিট, ওকেই আগে খাওয়াই, দেন এখন আমি আমার খাওয়াটা স্টার্ট করব। আচ্ছা, আর একটা কথা বলতে চাই, এই কেকটা এটাও কিন্তু আমার নিজের হাতে বানানো কেক। এটা খুব শর্ট টাইমের মধ্যে আমি বানিয়ে ফেলি, যেমন ব্লেন্ডারে আমি একবারে পেস্ট করে বানিয়ে ফেলি, আমার খুব একটা টাইম লাগে না। তো আমার নিজের হাতে বানানোর কেক আর একটু জেলিটা দিয়ে আমি ট্রাই করে দেখতে চাই এটা কেমন হয়েছে। আসলে খুব মজার।
একদম পারফেক্টলি আমার জেলিটা আমি তৈরি করতে পেরেছি। দেখুন কি সুন্দর একটা স্টিকি একটা ভাব এটার মধ্যে আসছে, একদম দোকানের মতোই হয়েছে। তো এই ছিল আমার ইয়াম্মি জেলির রেসিপি। আর সাথে আমি আমার ব্রেকফাস্ট কি করলাম জেলিটা দিয়ে সেটাও দেখাই দিলাম। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।